যাতে বুটটা রাখে চাই ওই কাগজ কাগজ আর দেখেন এই সুবন ভাই দেখেন আবার বাচ্চা দিব বাচ্চা এখানে বাচ্চা দিলে আবার একটু কল দিয়ে এটা কই যায় এই ছাগল গেছে গা যাইবো না দেখি আমি পারছি এত বিছাবাড়ি মানুষ লয়ে কিছু করা যায় না পাগল মেলা করে কি 6-7 ওই পাশে কি নতুন করে ইয়া করতেছে এই পুরো এরিয়াটা তো ইয়ারে ওদিকে যে নিচে নতুন করে ঘর করতেছে এগুলো কি গরু ফার্ম এখানে ছাগল আর ইয়ে তো আছে আর কোনোটা আছে নাকি কিছু সারা চট্টগ্রামের মধ্যে একটা ফার্ম ওইটা পুরো চট্টগ্রাম এটাই না নাসি তখন কাজ আছে পাড়াগুলি দিতে 1200 টাকা করে নিচে গেছে বড় বড় দিকে চলে গেছে এগুলা 17টা আছে এদিও অর্ডার হয়ে গেছে আজকে তো নেওয়ার কথা আছে ভাবছিলাম রাস্তা নিব আমি আবার এনে দিচ্ছি দিচ্ছি করে এটা না যাওয়া 1200 টাকা 5,000 টাকা এটা দালাল ব্যবসাটা নিচ্ছে আওয়ামী লীগের দালাল ব্যবসা আছে না হ্যাঁ তাহলে এগুলো আমরা নিতে পারবো না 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 হ্যাঁ হায় হায় তো এটা কেমন কথা খামার রেজিস্ট্রেশন করা আছে আমার তো মুরগির খামার আছে না মুরগির খামার কারণ কি করতে হবে আচ্ছা আমরা একটা মাল্টি ফার্মিং করে ফেললে তুই তাই রেজিস্ট্রেশন নিয়ে ফেললে মাল্টি ফার্মিং এর রেজিস্ট্রেশন নিয়ে ফেললে মাল্টি ফার্মিং এ তো হাঁস মুরগি অনেক কিছুই থাকে হ্যাঁ দেখতে যাবে তখন দেখতে যাবে যখন আমাদের তো প্লেসও আছে ইয়ে আছে জায়গাটা হচ্ছে থাকবে না না ইয়া দেখাবো আর কি ছাগলের গর্দে আনি লাগবো ছাগল লাগবো তারপরে ছানা দেবো যারা করতেছে যারা নিতেছে ওদের কি আছে রেজিস্ট্রেশন করা আছে অফিসার দেখবার গেল পাবলিকের ছাগল কত দিয়ে না বেঁধে তৈরি দিব বেঁধে তৈরি দিয়ে দিব হ্যাঁ এই যে আমি গরু কয়েকটা দেখাইছি দেখাই আরে গরু আমার আছে নিজেরই তা আমার নামে হয় না বাচ্চার মার নামে হয় না ছেলের নামে করাইছি টেয়া উঠাইছি 7,84,000 আচ্ছা তো মানে ডাইরেক্টর সাইন করেছি তো ডাইরেক্টর চাকরি করছি ওই স্যারের ব্যাংক তাহলে মানে বলতে গেলে এখানে আসা তাহলে ফাউ মানে এটা আমাদের দ্বারা কিছু হবে না আমাদের জন্য হবে না না আগে যায় ফার্ম রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করলে কোথায় করতে হবে পুরো প্রসিডিউরটা জানেন যাত্রার থানায় যারটা থানায় যে মিরসরা যেটা আছে প্রশাসন ইয়া যেটা আর কি ওখানে ওখানে আমরা রেজিস্ট্রেশন করতেছি হচ্ছে পোল্ট্রি করছি 2,500 টাকা নিচ্ছে পোল্ট্রি রেজিস্ট্রেশন আমরা যে 5,000 থানা অফিসে করে দিয়েছি ছাগলের ফার্ম এটা 500 টাকা করে 500 টাকা ব্যাংক আপ করলি এরপর আচ্ছা রেজিস্ট্রেশন করার পর কি এখান থেকে পাওয়া যাবে এখন তো পাড়া কম শুরু চলে বড় বড় শুরুতে বড় মানে বড় থেকে শুরু বাসা আম করে কথা দিয়া দিলে একটা 6,000 7,000 টাকা 1200 টাকা আমরা হ্যাঁ কোনখানে আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী ঠিক আছে আমাদের খামার হচ্ছে বাড়িয়াহাট মিরসরা এর মধ্যে মিরসরা নিচে তো ছাগল এন্ডে 4টা ফাড়া দিচ্ছে
মানে একজনকে কয়টা দেয়? মানে মানে- প্রতি 10টা ছাগলের লাগে একটা পাতা। মানে যদি আমি দেখা যাচ্ছে যে আমার এখানে 10টা ছাগল আছে, তাহলে তাহলে আমরা মনে করেন 10টা ছাগলের একটা পাতা। একটা ভালো হয়েছে। তাহলে আমি একসাথে সব কিনে নিতে পারবো না। না ওই এই যে কিনে নেওয়া চাইতে বাজার থেকে কিনে আনা যায়। বাজারের পয়সা কম লাগে। বাজারে কি আর 1200 টাকা নাকি? 1200 দিব তখন আর এই যে যখন আপনি টেন্ডারে দিলে আর 1200 দিলে হইলে এটা খামারি কর লাগি দেয় 1200 টাকা দেয়, কিন্তু আপনি যখন টেন্ডারে নেবে তখন তো 5000 6000 টাকা দিয়ে নেওয়া লাগবে, বুঝছেন? তখন তো টেন্ডারে হলে তো 5000 6000 দিয়ে নেওয়া লাগবে।